শীতকালীন এই সময় ঋতুর বেশ কিছু পরিবর্তন ঘটে। হঠাৎ ঠান্ডা বা হঠাৎ গরম। আবহাওয়ার এই পরিবর্তন আমাদের কিছু শারীরিক সমস্যারও সৃষ্টি করে, যার মধ্যে সর্দি কাশি অন্যতম। আপনিও কি সর্দি কাশির সমস্যায় ভুগছেন? নাক বন্ধ হওয়া, গলা ব্যথা, কাশি ও মাথা ব্যথা, হাঁচি বা জ্বর, স্বাদ ও ঘ্রাণের অনুভূতি কমে গিয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিশেষ করে যাদের অ্যালার্জি রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এই সময়টা অত্যন্ত কষ্টকর। দৈনন্দিন জীবনেও ব্যাঘাত ঘটায় এই সমস্যাটি। সর্দি সাধারণত ঋতু পরিবর্তনের সময় বেশি দেখা যায়। এটি মূলত ভাইরাস সংক্রমণের কারণে হয়। আসুন জেনে নেই সর্দি কাশির সমস্যার কিছু ঘরোয়া প্রতিকার। গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে দিনে 2 বার গার্গল করুন। এটি সর্দি কমানোর পাশাপাশি গলার খুসখুসে ভাবও দূর করে। গরম পানিতে কয়েকটা পুদিনা পাতা মিশিয়ে ভাপ নিন। দিনে 2 থেকে 3 বার ভাপ নিলে নাক বন্ধ হওয়া কমে যাবে এবং কিছুটা স্বস্তিবোধও হবে। তুলসী পাতা ও আদা ফুটিয়ে নিন। মধু মিশিয়ে গরম চায়ের মতো পান করুন। অতিরিক্ত ঠান্ডা হলে দিনে 2 বার পান করুন। আমলকি ও লেবুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত এসব ফল খেলে সর্দি দ্রুত সারে। সর্দি কাশির সঙ্গে যাদের শরীরে ব্যথা থাকে, তাদের ক্ষেত্রে আদা পানি খুব ভালো কাজ করে। যাদের সর্দি কাশির সমস্যা আছে, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়ছে, তাদের জন্য দুধ চা বা কফির পরিবর্তে আদার রস বা আদা চা খুব ভালো কাজ করে। অ্যাসিডিটির সমস্যা না থাকলে সকালে ঘুম থেকে উঠে কুসুম গরম পানির সঙ্গে লেবু ও মধু মিশিয়ে খেতে পারেন। এটি ইমিউনিটি বাড়াবে এবং কফ ও ঠান্ডার প্রবণতা অনেকটাই কমিয়ে দেবে। এছাড়া প্রতিদিন ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে সর্দি কাশির প্রকোপ কিছুটা কমে আসবে। সুষম খাবার ও পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে সর্দি কাশি প্রতিরোধ সম্ভব। যদি সর্দি অনেক দিন স্থায়ী হয় বা শ্বাসকষ্টের মতো গুরুতর লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।